এক জেলে আজকে মাছ ধরতে যায় সকালবেলা, কিন্তু সে প্রতিদিনের মতন আজকে মাছ ধরতে পারতেছিল না। আজকে অনেকবার চেষ্টা করার পরে জেলে ভাই মাছ ধরতে পারতেছিল না। দেন সে হতাশ হয়ে এক গাছতলায় বসে। তখন সে ভাবতেছিল সে কি করবে। তখনই সে ভাবলো যে আমি আরেকবার মাছ ধরার ট্রাই করি। তবে সে সত্যি সত্যি গেল আর মাছ ধরার চেষ্টা করলো, আর সঙ্গে সঙ্গে অনেক বড় একটি মাছ ধরতে পারলো। এবং সে ট্রাকে ফোন দিল এবং বড় একটা ট্রাকে সে মাছটি নিয়ে গেল বাজারে। সে বাজারে মাছগুলো নিয়ে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করলো এবং জেলেটি খুবই খুশি হয়ে গেল।